सुप्रिय शिक्षार्थी बंधुरा आज के तुम्हारे नवम श्रेणी इंग्रेजी असाइनमेंट नम्बर 26 सप्ताह इंग्रेजी असाइनमेंट सम्पूर्ण एक निर्भुल समाधान दीतेछि। तुम्हारा अवश्य जे पॉइंटगुलो आछे सेई पॉइंटगुलो भिन्न काली दिए अंडारलाइन कर दिबे एवं सम्पूर्ण असाइनमेंटे कालो कालीर कलम दिए लिखबे। ख्याल करो एखाने तुम्हारा टाइटल लिखबे फाइंडिंग द सल्यूशन समाधानेर सन्धाने। एखाने आमी बांगला दिछि, तोमादेर बांगला देवार दरकार नाई, तुम्हारा जस्ट सम्पूर्ण इंग्लिशे लिखबे। अच्छा अवश्य भिडियोटा धैर्य धरे शेष पर्यन्त जेभाबे लेखा आछे तुम्हारा लिखे जाबे आर जेखाने पॉइंटगुलो आछे सेगुलो अंडारलाइन करे दिबे। जेमन इंट्रोडक्शन एटार नीचे अंडारलाइन करे दिबे। आबिर इज ए वायोलिन लार्नार, आबिर एक जन वायोलिन शिक्षार्थी, वायोलिन माने बेहाला, बेहाला बजा जे। हिज ब्रदार ध्रुव इज ए वायोलिन मास्टर, तार भाई ध्रुव एक जन वायोलिनेर मास्टर। आबिर लार्नस हाउ टू प्ले, आबिर शिखे कीभाबे बजाते हैं द इन्स्ट्रुमेंट फ्रम हिम, तार काछ थेके कीभाबे इन्स्ट्रुमेंट अर्थात वाद्यजंत्र कीभाबे बजाते हैं सेटा शिखे नेय। साम आदार लार्नार्स आरो कोई एक जन शिक्षार्थी आर मौसुमी तमान्ना हृदय एंड आकाश, आरो कोई एक जन शिक्षार्थी एरकम शिक्षार्थी नाम हलो मौसुमी तमान्ना हृदय एवं आकाश। दे ऑल आर गुड फ्रेंड्स, तारा सकले खूब भलो बंधु। द ग्रुप प्लान्स टू गो फर ए स्टेज परफॉर्मेंस, ग्रुपटा एक स्टेज परफॉर्मेंसर कथा चिंता करे अर्थात तादेर जे एक ग्रुप आछे तारा एक स्टेज परफॉर्मेंस अर्थात मंचे किसु एकटा करार जोन्नो उद्योग नेय। डेस्क्रिप्शन एखाने तुम्हारा एक अंडारलाइन करबे भिन्नकाली दिए। अच्छा वन डे आबिरस ब्रदार ध्रुव बिकेम सिक, एक दिन आबिरेर भाई ध्रुव हठात असुस्थ हये पड़े। द ग्रुप वाज नट एबल टू प्रैक्टिस प्रपारलि फर द स्टेज परफरमेंस ड्यू टू ध्रुवर्स इलनेस, तादेर जे ग्रुपटा छिलो नट एबल टू प्रैक्टिस, तारा अनुशीलनेर जन्य सक्षम छिलो ना प्रपारलि यथाथभावे फर द स्टेज परफरमेंस जे मंचे परफरमेंस करार जन्य ड्यू टू ध्रुवर्स इलनेस, कारण ध्रुवर असुस्थतार कारण मंचे तारा परफरमेंसटा देखाते पारतेछिलो ना। दे वर वेरि उरिड अबाउट दैट, ए निये तारा अत्यंत चिंतित हये पड़छिलो। दे वर थिंकिंग, तारा चिंता करतेछिलो हाउ दे कूड प्रपारलि प्रिपेयर, তারা কিভাবে সঠিকভাবে প্রস্তুতি নেবে ফর দ্য স্টেজ পারফরম্যান্স, মঞ্চে পারফরম্যান্স দেখানোর জন্য তারা কিভাবে সঠিকভাবে প্রিপারেশন নেবে সেটা নিয়ে তারা চিন্তা করতেছিল। মৌসুমি সেড দ্যাট, মৌসুমি বলল যে দে শুড ফাইন্ড অ্যানাদার ভায়োলিন মাস্টার, যে তাদের উচিত অন্য আরেকজন ভায়োলিন মাস্টার খোঁজ করা। হু উইল হেল্প দেম, যিনি তাদেরকে সাহায্য করবেন টু প্র্যাকটিস, অনুশীলনের জন্য যিনি তাদেরকে সাহায্য করবেন এরকম একজন ভায়োলিনের মাস্টার খোঁজ করা উচিত বলে মৌসুমি বলল। দে অ্যাগ্রিড উইথ মৌসুমিজ প্রপোজাল, তাদের যে একটা গ্রুপ ছিল তারা সকলেই মৌসুমির প্রপোজাল অর্থাৎ প্রস্তাবে রাজি হইল, একমত হইল, সম্মত হইল। Unfortunately, দুর্ভাগ্যক্রমে there was no violin master around Abir's town village, যে দুর্ভাগ্যক্রমে আবিরের টাউন ভিলেজে কোনো ভায়োলিন মাস্টার ছিল না। দে বিকেম, তারা হয়ে পড়ল ডিসঅ্যাপয়েন্টেড, ডিসঅ্যাপয়েন্ট মানে হতাশ বা নিরাশ হয়ে গেল, তারা হতাশ হয়ে গেল, নিরাশ হয়ে গেল। দেন আবির গেভ এ ব্রিলিয়ান্ট আইডিয়া, তারপর আবির একটা ব্রিলিয়ান্ট আইডিয়া বা ধারণা দিল। দ্য আইডিয়া ওয়াজ, এই ধারণাটা ছিল দে উইল কন্ট্যাক্ট ভায়োলিন টিচার অনলাইন, তারা অনলাইনে ভায়োলিন টিচারের সাথে যোগাযোগ করবে। অ্যান্ড দে উইল প্র্যাকটিস অনলাইন, তারা অনলাইনেই অনুশীলন করবে বা প্র্যাকটিস করবে। বাট রিয়া অ্যান্ড আকাশ ডিড নট অ্যাগ্রি উইথ দিস অপিনিয়ন, কিন্তু রিয়া এবং আকাশ এই মতামতের সাথে সম্মত হইল না। তামান্না মেড দ্যাম আন্ডারস্টুড, তামান্না তাদেরকে ভালোভাবে বুঝতে পারল। As there was no option,
তাদের কাছে কোনো অপশন না থাকায় আকাশ এন্ড হৃদয় অ্যাগ্রিড, আকাশ এবং হৃদয় সম্মত হইল। ফাইনালি সর্বশেষে বা চূড়ান্তভাবে আফটার এ লং সার্চ, অনেক সার্চ করার পরে অর্থাৎ খোঁজাখুঁজির করার পরে, সার্চ করার পরে দে ফাউন্ড এ ভায়োলিন টিচার, তারা একজন ভায়োলিন টিচার বা বেহালাবাদক, ভায়োলিন হলো বেহালাবাদক দেখের শিক্ষক তারা খুঁজে পাইল। দ্য টিচার ওয়াজ ভেরি ফ্রেন্ডলি, এই শিক্ষক ছিল খুবই আন্তরিক, খুবই বন্ধু বাবাপন্ন। হি টট দ্যাম ভেরি ওয়েল, তিনি তাদেরকে খুব ভালোভাবে শিখাইলেন, অর্থাৎ বাদ্যবাদক বাদক কীভাবে বাজাতে হয়, ভায়োলিন কীভাবে বাজাতে হয় সেটা তিনি তাদেরকে খুব ভালোভাবে শিখিয়ে দিলেন। অ্যাজ এ রেজাল্ট, ফলে দে আর এবল টু মেক অ্যান অসাম পারফরমেন্স, ফলে তারা সক্ষম হইল মেক অ্যান অসাম পারফরমেন্স, অর্থাৎ একটা চমৎকার পারফরমেন্স দেখাতে, অর্থাৎ কৃতিত্ব দেখাতে তারা সক্ষম হইল। দে বিকেম ফার্স্ট ইন দ্য স্টেজ পারফরমেন্স, তারা স্টেজ পারফরমেন্সে প্রথম হইল, অর্থাৎ ফার্স্ট হইল, ঠিক আছে। অ্যাজ এ রেজাল্ট, ফলে দে আর এবল টু মেক অ্যান অসাম পারফরমেন্স, তারা একটা চমৎকার পারফরমেন্স দেখালো। দে বিকেম ফার্স্ট ইন দ্য স্টেজ পারফরমেন্স, তারা প্রথম হইল, ফার্স্ট হইল। কনক্লুশন, এখানে আমরা একটা আন্ডারলাইন করে দিব, ফ্রম দ্য স্টোরি উই লার্ন দ্যাট, এই গল্প থেকে আমরা যা শিখলাম, দ্য ডিফারেন্স বিটুইন সাকসেস অ্যান্ড ফেইলার ইজ এ গ্রেট টিম, যে সাকসেস